হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আমি আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছটা পরিষ্কার করে নিয়েছি, সাথে কিন্তু এই মাছটাও এক্সট্রা ছিল, আমার দোকানদার দিয়ে দিয়েছিল। এই মাছটা কিন্তু আমি মাঝখান থেকে কেটে, দেখো এই মাছটা গোটা, এটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এটা আর মাছ বলে। এই মাছটাও আমি রান্না করব। তা মাছটা আমি একটু হলুদ নুন মাখিয়ে দেবো, যেহেতু সামুদ্রিক মাছ আর পমফ্রেট মাছ কিন্তু ভাজার সময় বেশিরভাগই পিঠটা খুলে যায়। তার জন্য আমি একটু তেল আর নুন হলুদ তার সাথে একটু সামান্য আটার মিশিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে এক একটা মাছ আমি ভালো করে পরিষ্কার করে মাখিয়ে নিচ্ছি, একদম মানে মাছ যেন না ভাঙে। দেখেছি মাকে এটা করতে, তখনই মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই এই প্রসেসটা করলে কিন্তু মাছটা আর ভেঙে যায় না। এটা আমার রান্নার একটা ছোট্ট টিপ। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে তোমরা আগে থেকে জানতে কি না, আর যারা জানো না তাদের জন্য অবশ্যই এটা খুব ভালো টিপ হলো। আর দেখো, এবার আমি এই মাছটা করব আদা জিরা আর শুকনো লঙ্কা আর এই পোস্ত দিয়ে। এই পোস্ত দিয়ে এই সব কিছু দিয়ে আমি মাছটা করব, কিন্তু মাছটা কিন্তু আমি একদম মানে কষা কষা করব না, আমি একটু রসা রসা রাখবো। বা আমার মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে, আর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাও দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি তেলটা বেশ বেশি করেই দেবো, কারণ যেহেতু পমফ্রেট মাছ একবারে ভাজা যাবে না, দুটো দুটো করেই ভাজবো। আর এই পমফ্রেট মাছটা কিন্তু অনেকটাই মাছ আছে, তার জন্য কিন্তু আমি কিছুটা মাছ আমি আলাদা করে নেব ছেলে মেয়ের জন্য। তা ওরা যেহেতু ঝাল খেতে পারে না, ওদের জন্য আমি একটু আলাদা করে করব। আর আমাদের জন্য যেটা করছি আমি সেটাই তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো দেখো, আমি এইভাবে মাছগুলোকে ভাজছি। আমি 3 পিস করে মাছগুলো ভাজছি, যেহেতু মাছগুলো একটু সাইজে ছোট, তাই 3 পিস করে হয়েই যাচ্ছে আমার। দেখো, মাছগুলো আমি যেহেতু বললাম যে কোটটা আমি করেছি, তার জন্য কিন্তু একটা মাছও আমার ভাঙবে না। ম্যাক্সিমাম বেশিরভাগ পমফ্রেট মাছ ভাজার সময় কিন্তু পিঠটা ফেটে যায়। দেখো, আমার কিন্তু সেটা হয়নি। আমার এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি এই তেলে কিন্তু এবারে রান্নাটা করে নেব। এই তেলেই আমি এবারে এই তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর সাথে একটু কালো জিরে দিচ্ছি। আমি আজকে কিন্তু জিরে না, আমি আজকে কিন্তু কালো জিরে দিলাম, আর সাথে কিন্তু রাঁধুনিও দিলাম। দুটো মশলাই কিন্তু আমি একসাথে দিলাম। এবার আমি ফোড়ন হয়ে গেছে, এবার আমি যে বাটা মশলাটা দেখি সেটা আমি বেটেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বাটা মশলার কিন্তু একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, সেটা কিন্তু অলরেডি বেরোচ্ছে। তোমরা যারা বাটা মশলা দিয়ে রান্না করো তারা অবশ্যই জানো, আর যারা বাটা মশলা দেও না তারাও বাটা মশলা দিয়ে রান্না করে চেষ্টা করে দেখবে, খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। বেশি কিছু দিতে লাগে না, সামান্য কিছু দিলেই হয়ে যায়। আর আমি একটু নুন দিলাম এর মধ্যে, যেগুলো ম্যাক্সিমাম মানে রান্নায় লাগে, নুন হলুদ নুন লঙ্কার গুঁড়ো সব কিছুই আমি এর মধ্যে দিয়ে এক এক করে কষিয়ে নেব। তা আমার হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেল, এবার দিয়ে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখো, আমি কিন্তু এটা একদম মানে মানে একটা মানে আলাদাভাবে যে কষা কষা পমফ্রেটের যে একটা রসা টাইপের থাকে সেটা করব। কষা রসা দুটো মিলেই বলতে পারো। পমফ্রেট মাছ কিন্তু বেশিরভাগই সবাই একটু শুকনো শুকনোই করে, তা আমি আজকে একটু রসা রসা ঝোল ঝোল রাখবো। তাই একটু লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু কালারটা আসছে না। আর ভালো মানে যে লঙ্কাটা আমি বেটেছিলাম সেটা একটু কমই ছিল, 4টে লঙ্কা না 5টা ছিল জানি। তা যাই হোক, আমি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম এর মধ্যে, যাতে একটু ঝালও হবে আর খেতে টেস্টও হবে। এবার আমার এটা কিন্তু পুরো হয়ে গেছে কষানো। আমি দেখছি নাড়া দিয়ে, দেখো খুন্তি দিয়ে দেখছি পুরো তেল উঠছে চারপাশ থেকে, মানে মশলাটা আমার পুরো কষে আসছে। মশলাটা পুরো কষে আসছে, এবার আমি এর মধ্যে আর আমার কিছুই দেওয়ার নেই। এবার আমি একটু যে বাটিটা মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু আমি জল দিলাম, আর এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি বেশি দেবো না, একদম সামান্য অল্প একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে মানে এটা আমি রান্না হতে দেব, মানে মশলাটাকে ভালো করে ফুটতে দেব, ভালো করে ফুটে উঠবে সুন্দর করে। তারপরে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। আমি আগেই বলেছি আমি কিছুটা মাছ আমি বাচ্চাদের জন্য আলাদা করেছি, আর কিছুটা মাছ আমি আলাদা ঝাল রান্না করছি। এভাবে মাছটা দিয়ে দিলাম। দেখো, মাছটা দিয়ে দিচ্ছি, আর আমি আর মাছটাও কিন্তু এর সাথেই দিয়ে দিলাম, কারণ আর মাছ একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে। এটাও দিয়ে দিলাম। এবার আমার নামানো হয়ে গেছে। দেখো, আর কিছুই আমি দিইনি, একটু রসা রসা একটু ঝাল ঝাল, একদম মানে সুন্দর একটা মানে দেখেই লোভ লাগছে। আর দেখো, এই তেজপাতাটা আমি এবার উঠিয়ে ফেলে দিলাম, কারণ এটার যা দরকার ছিল হয়ে গেছে, এর আর কোনো প্রয়োজন নেই। তো এইভাবে গরম গরম ভাতের সাথে রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার প্রোফাইলটাকে ফলো করে দেবে। তো কেমন লাগলো আমাকে জানাবে অবশ্যই। টাটা বন্ধুরা, আবার ফিরে আসবো।